ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। চলে এসেছি আর একটা নতুন ফুড রিভিউ ব্লগ নিয়ে। তো আজকে আমরা করব বেহরুজ বিরিয়ানির দম গোস্ট মাটন বিরিয়ানির রিভিউ। এর সাথে দিয়েছে গুলাব জামুন, মিন্ট চাটনি, কাটলেরি আর মাউথ ফ্রেশনার। তো আমরা তো বেহরুজ বিরিয়ানির অনেক নাম শুনেছি, তো খেয়ে দেখি এটা কিরম খেতে। তো দেখি তাহলে কেমন লাগে খেতে। বিরিয়ানিটা দেখেই খুব ডেলিশিয়াস লাগছে। আর এখানে আপনারা দেখুন 6টা মতন মাটনের পিস ছিল, একটু একটু ভেঙে গেছে। আর পিসগুলো আপনাদের দেখাই। মাটনটা অ্যাকচুয়ালি খুবই ওয়েল কুকড, নরম। আর একটু খেয়ে দেখি। খুবই ভালো একটা অ্যারোমা এতে বেরোচ্ছে। টেস্টটা খুবই ভালো। আর মাটনের পিসগুলো তো আপনাদের বললামই, পুরো নরম, ভালো ওয়েল কুকড একেবারে। নর্মাল বিরিয়ানির মতন আলু আর ডিম নেই, কিন্তু এটার একটা আলাদাই টেস্ট আছে, যেটা আপনাদের কলকাতা স্টাইল বিরিয়ানির মতন নয়, কিন্তু এটার ফ্লেভারটা আমার তো খুব ভালো লেগেছে। একটু এই মিন্ট চাটনি তো এরা দিয়েছে, একটু দেখি খেয়ে কেরম লাগে মিন্ট চাটনিটা দিয়ে। মিন্ট চাটনিটাও দিয়ে খেতে ভালো লাগছে। চাটনিটা ফ্রেশ, পুরোই ফ্রেশ। আর কোয়ান্টিটি তো যেটা এরা দিয়েছে, এটা একজনের জন্য এনাফ। আর এটার সাথে এরা একটা গোলাপ জামুনও দিয়েছে, দেখাই, যেটা আমার তো খুবই ফেভারিট। টিপিক্যাল বিরিয়ানির এতে তো অ্যারোমা আর ফ্লেভারটা অ্যাকচুয়ালি পাচ্ছি না, কিন্তু বেহরুজের আমার মনে হয় এদের কোনো আলাদা রকমের স্পাইসেস আছে, সেটা দিয়েছে। কিন্তু আমার তো খেতে ভালো লেগেছে। টিপিক্যাল হয়তো ওই ব্যাপারটা নেই, বাট আই লাইকড ইট। রেটিং যদি আমায় দিতে হয়, এটার আমি 8.5 দেবো 10-এতে। অ্যাকচুয়ালি বিরিয়ানিটা ভালোই খেতে। গোলাপ জামুনটা বেশ ভালো খেতে। সো ফ্রেন্ডস, আই হোপ তোমাদের আমাদের এই রিভিউটা ভালো লেগেছে। তোমরাও বেহরুজের দম গোস্ট বিরিয়ানি বাড়িতে এনে ট্রাই করতে পারো। এটার প্রাইস হচ্ছে 435। তোমরা ইজিলি এটাকে অনলাইন জোম্যাটো বা সুইগিতে পেয়ে যাবে। তো আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। তাহলে দেখা হচ্ছে আর একটা নতুন ফুড রিভিউ ব্লগ নিয়ে। টিল দেন, অল অফ ইউ টেক কেয়ার, বাই বাই।